জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে গান লেখার একটা ইচ্ছা আমার ছিল। তবে বঙ্গবন্ধু এত বড় বিশাল বিশাল ব্যক্তিত্ব যে তাকে আসলে গানে ধারণ করা খুব কঠিন, কারণ গানে অল্প কয়েকটা লাইনের মধ্যে লিখতে হয়। তারপরে আমি অনেক কষ্ট করে চেষ্টা করেছি এবং যে অবয়বটা আমি তৈরি করেছি, আমার যখন মনে হয়েছে যে বঙ্গবন্ধুকে এখানে কিছুটা হলে ধারণ করা গেছে, তখন আমি এই গানটি সুরের জন্য আমি উদ্যোগ গ্রহণ করি এবং গাওয়ানোর জন্য এটা সুর করেন রাজেশ ঘোষ, আর গানটি গেয়ে শোনান আমাদের বিশিষ্ট কণ্ঠশিল্পী মিজান রহমান। তো আসলে দেশপ্রেম হলো মূল জিনিস। আমার কাছে বাংলাদেশ, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা এই শব্দগুলি সবসময় আমাকে অত্যন্ত আলোড়িত করে এবং এই অনুভূতি থেকেই আমি লিখি। আমি বেসিক্যালি একজন যন্ত্র প্রকৌশলী। আমি বাংলাদেশ রেলওয়েতে কর্মরত আছি। আমার আসলে এই পেশা না, আমি গানের জগতের মানুষ না, কিন্তু আমার কাছে মুক্তিযুদ্ধের চেতনা এত শক্তভাবে কাজ করে যে আমি কবি বা গীতিকার না হয়েও এ ধরনের গান আমি লিখতে পারি, আমি লিখি। আমি শুনলাম মিজান এই গানটা করছে, অনেকদিন থেকেই এই গানটা নিয়ে চর্চা চলছিল। তো গানটা যখন হলো এবং বঙ্গবন্ধুকে নিয়ে আমাদের এই আয়োজনে মিজানের কণ্ঠটা কত দূর যাবে এবং কি হবে না হবে সবকিছু নিয়ে আসলে আমি অনেক গল্প শুনেছি। পরে যখন শুনলাম যে খালেদ ভাইয়ের এখান থেকে এই গানটা রিলিজ হচ্ছে, আমার খুবই ভালো লাগলো। মঞ্জু ভাইয়ের শ্রদ্ধাবোধটাকে আমি সম্মান করি। আসলে শিল্পী অনেকেই হয়, আবার যারা প্রযোজক তারাও অনেকেই থাকে, কিন্তু একটা মানুষের প্রতিটা জিনিসের প্রতি, প্রতিটা মানুষের প্রতি যে সম্মান বোধ, এটাই কিন্তু তাকে এগিয়ে নিয়ে যায়। আমার খুব সৌভাগ্য, মঞ্জু ভাই আমাকে যখন মা গানটা করবার পরে বললো, আমি একটা গান করেছি মাকে নিয়ে লেখা, আমি শুরু করেছিলাম। তো নেক্সট যে গানটা গাইছি সেটাকে আমি বললাম, মঞ্জু ভাই আমাকে কি শুরু করতে হবে? মঞ্জু ভাই বলছে এই গানটা বোধহয় আপনাকেই শুরু করতে হবে, কারণ অনেক ভালো হবে। এবং মঞ্জু ভাই আমার 7-8টা সুর শুনবার পরে একটা সুরকে বললো যে এই সুরটা একদম ঠিক হয়েছে, যেই জিনিসটা আমি চাচ্ছি, যে গানের কথার সাথে সুরের যে মেলবন্ধন, সেটা সমাধি গানে এই সুরটাই আসলে দরকার ছিল। তো এরকম মানুষ, মানে সে গান গায় না, কিন্তু তার মন, তার লেখায় যে গানের সুর বেরিয়ে আসে, সেটা আসলে শিল্পীর সাথে একটা সমন্বয় তৈরি করে, যাতে করে একটা গান গান হয়ে ওঠে। আমি তোমার সমাধিতে এসেছি, শিশিরে ভেজা শিউলিগুলো তোমার শিয়রে রেখে দিয়েছি।